তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। এইচ, মাঝখানে একটি দাগ, এইদিকে একটি দাগ, এইদিকে একটি দাগ, এই দাগটি চলে যাবে এইদিকে, এই দাগটি চলে যাবে এইদিকে। এরপর এই দাগটি চলে আসবে এইদিকে, এই দাগটিও চলে যাবে এইদিকে, এই দাগটি চলে যাবে এইদিকে, আবার এই দাগটি চলে আসবে এইদিকে, এই দাগটি নিচের দিকে, এই দাগটি নিচের দিকে। এরপর ঢেউ, এরপর পাল, এইদিকে দাগ, এইদিকে দাগ, এই দাগটি চলে যাবে এইদিকে, এই দাগটি চলে যাবে এইদিকে, মাঝখানে একটি দাগ, এখানে একটি দাগ, এরপর এই দাগটি চলে আসবে এইদিকে। এবার কালার, প্রথমে হলুদ, এরপর হালকা লাল শেড, এইখানটায় কমলা এবং কাঠালি, এই দিকটায় কমলা কাঠালি, এই দিকটায় কালো, এই দিকে নীল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। থ্যাংক ইউ সো মাচ।